একদিন এক অহংকারী ময়ূর তার সুন্দর পেখম মেলে কাককে বলল, দেখেছিস আমার পেখম? তোর মতো কালো কুচ্ছিত কেউ এমন সুন্দর হতে পারবে? ময়ূর কাককে আবার অপমান করল। সে বলল, তুই আমার পাশে দাঁড়াস না। তোর কালো রঙে আমার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। ছোট্ট খরগোশ ময়ূরের রূপ দেখে মুগ্ধ হয়ে বলল, তোমার পেখম তো খুব সুন্দর। কিন্তু অহংকারী ময়ূর কোনো উত্তরই দিল না। ময়ূর এবার খরগোশকেও ছাড়ল না। হ্যাঁ আমি সুন্দর, তোর মতো কুচ্ছিত না, তোর তো সাদা ধবধবে, তোর মধ্যে কোনো রঙই নেই, যা দূর হ। সবাইকে অপমান করে ময়ূর একা পুকুরের জলে নিজেকে দেখতে লাগল। সে মনে মনে ভাবল, আহা, আমার মতো সুন্দর এই বনে আর কেউ নেই, আমি সবার সেরা। ঠিক তখনই আকাশ কালো করে ঝড় এলো। ময়ূর ভয় পেয়ে ভাবল, এ কি, হঠাৎ এমন ঝড় এলো কোথা থেকে? মুষলধারে বৃষ্টিতে ময়ূরের সাধের পেখম ভিজে একদম নেতিয়ে গেল। সে কাঁদতে কাঁদতে বলল, আমার সুন্দর পেখম সব নষ্ট হয়ে গেল, এখন আমি কোথায় যাব? অসহায় ময়ূর খরগোশের কাছে আশ্রয় চাইল, কিন্তু খরগোশ ভয়ে তার গর্তে ঢুকে গেল। ময়ূর একা দাঁড়িয়ে রইল। এদিকে কাক তার নিরাপদ বাসায় বসেছিল। হঠাৎ নিচে তাকিয়ে সে দেখল, যেই ময়ূর তাকে অপমান করেছিল সেই আজ বৃষ্টিতে ভিজে কাঁপছে। কিন্তু কাক পুরনো কথা মনে রাখল না। সে ময়ূরকে ডেকে বলল, ময়ূর ভাই, তুমি তো পুরো ভিজে গেছো, উপরে উঠে এসো, আমার বাসায় আশ্রয় নাও। কাক নিজের বাসায় ময়ূরকে আশ্রয় দিল, তার গা মুছে দিল। ধন্যবাদ কাক ভাই, তুমি আমার চোখ খুলে দিলে। সকাল হতেই বৃষ্টি থেমে গেল। ময়ূর বুঝতে পারল তার পেখম ভিজে গেলেই সব রূপ শেষ। কিন্তু কাকের গুণ তো সব সময় থাকে। সে অনুতপ্ত হয়ে বলল, আমি খুব ভুল করেছি। ময়ূর সবার সামনে মাথা নিচু করে ক্ষমা চাইল। সে বলল, কাক ভাই, খরগোশ ভাই, আমাকে ক্ষমা করে দাও। আমি আমার রূপের অহংকারে তোমাদের অনেক কষ্ট দিয়েছি। ভুল বুঝতে পারাই বড় কথা ভাই। সেদিন থেকে ময়ূর বুঝেছিল বাইরের রূপ ক্ষণস্থায়ী, কিন্তু ভালো ব্যবহার আর গুণ চিরকাল থাকে। তাই বন্ধুরা, মনে রেখো, রূপ নয়, গুণই আসল।